আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের ঢাকা শহরের মিরপুর 11 নম্বরের বাউনিয়াবাদ এলাকায়। এখানে আমাদের হুমায়ুন ভাই আমার পাশে আসেন। এই হুমায়ুন ভাইয়ের খামারে এসেছি আমরা, এখন এই খামারটা ঘুরে দেখবো। চলেন হুমায়ুন ভাই। Lumpy, listen. ওই যে একটা এই যে একটা এই যে বুঝছেন সবাই ওখান থেকে পা ফুলতে পারে ইনফেকশন হতে পারে তো এটাও চিকিৎসা দিতে হবে এটাও দিতে হবে দেখছেন এই যে এটা যেগুলো এখানে হয় এগুলো সব যেগুলো হয় যে পায়ে যেটা হয় এখানে এগুলো ফুলে যায় পাশে টোড়ান তো ভাই এমনি খাওয়া খাইতে ঠিক আছে, জ্বরও নাই। দেখছেন পা ফুলে গেছে এটা দেখছেন পা পুরো আমার ফুলে গেছে যেটা এখানে হয় এটা একটা ভাইরাল ডিজিজ। এটা অনেক সময় যে মাছি মশা যে ওই যে লাম্পিং যে গাভীটা হবে ওইটা যদি আপনার ভালো টারা দেয় অনেক সময় এটারও সমস্যা হতে পারে। এগুলো মশামাছি যত দূর রাখা যায় ততটা ভালো। আমার এখানে গরুতে কি হয়েছে এই রোগটা তো আমরা আগে জানতাম না, এটা শুনিও নাই, নতুন করে শুনতেছি। তো এই ওইসে পড়ায় আমার এখানে আজকে সপ্তাহখানেক আগে, এতদিন আমি বুঝি নাই। এরপর আরেকজন এসে আমার বললো যে না এটা তো আপনার, এটা তো একটা রোগ গরুর। তাইলে আমি ডাক্তার খবর দিছি, ডাক্তার এসে বলে যে এই রোগ। কী রোগ? রোগটা না আমার এখানে এই 4টা গরুতে সমস্যা হয়েছে। একটা গরুর দুইটা গরুর এই বড় গরুর দুইটারে বড় বড় বসন্তর মতো ইয়ে হইয়া চাক্কা হইয়া ভিতরে ফাইটা মানে গা হয়ে যাচ্ছে, আর ছোট গরু দুইটা গা হয়ে গেছে অলরেডি। আজকে যে কারণে আসছি সেটা হচ্ছে আপনারা দেখলেন যে এখানে লাম্পি স্কিন ডিজিজ এখানেও এই খামারেও তাই 4টা গরুতে হয়েছে অলরেডি। একটি গরুতে মানে কেবল ইনফেকশন হচ্ছে, গায়ের মতো হচ্ছে, সেক্ষেত্রে আমরা সেটা চিকিৎসা করে দিলাম। আর 2টা বাছুর হয়ে গেছে অলরেডি। বাছুরগুলো দেখছেন একটা পা ফুলে গেছে, একটি ঘাতে কেন্দ্র করে পুরো পাটা ফুলে গেছে। সেক্ষেত্রে অবশ্যই সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন রোধ করতে গেলে অবশ্যই আপনাকে অ্যান্টিবায়োটিক চুজ করতে হবে। সেক্ষেত্রে আমি অ্যান্টিবায়োটিক এবং পেইন কিলার দিয়েছি। গাভীগুলো দেখছি একটি কেবল পেটে হয়েছে, কেবল চিকিৎসা দেওয়াতে হয়তো আমরা আশা করি এটা আর ঘাট আর বড় হবে না। যেটা আমরা পূর্বে একটি খামার দেখলাম যে চিকিৎসা না দেওয়ার কারণে ঘাটা ক্ষত হয়ে গেছে, কাঁচা ঘা হয়ে গেছে। আমরা আশা করি এটা হবে না ইনশাল্লাহ। না অ্যান্টিবায়োটিক ডেফিনেটলি, কারণ এখানে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার সম্ভাবনা ব্যাপক। সেই ক্ষেত্রে আমি অ্যান্টিবায়োটিক চুজ করেছি সেখানে। এই পর্যন্ত আমি 50-60টা খামারে দেখেছি, যার পরে অনেকগুলো গরু দেখছি। দেখার পরে সবগুলোই ভালো হয়, কিন্তু সময়টা একটু বেশি নেয়। কিন্তু অনেক সময় অনেক ধরনের ভিতরে হয়, 3-4 পদের এরকম লাম্পি স্কিন ডিজিজটা হয়। এটা সময়টা বেশি লাগে, 1 থেকে 1.5 মাসের মতো লাগে। আশা করি এই পর্যন্ত একটা গরু মারা জানে আমাদের চিকিৎসাতে, ইনশাল্লাহ ঠিক হয়েছে সবগুলাই, কিন্তু সময়টা একটু বেশি লাগে। লাম্পির সমস্যাটা হয় আপনার অনেক দেখা যায় অনেক সময় পা অনেক ফুলে যায়, গায়ের ভিতরে গুটি গুটির মতো বসন্তের মতো হয়। গুটিগুলো অনেক সময় ওই গুটিগুলো আপনার ফেটে যায় গায়ের পরিণত হয়। আমি খামার করছি প্রায় 32 বছর। না এরকম আগে কখনো দেখিনি। এটা আমি একটা গরু দিয়ে শুরু করছি, তারপরে এই পর্যন্ত এটা আছে, আরও বিক্রি করছি। আমি প্রতিদিন 80-90 কেজি 100 কেজি এরকম পাই। দুধ বিক্রি করি। জি হ্যাঁ, দুধ সব বিক্রি করি, বাসায় বাসায় নিয়ে দিয়ে আসতে হয়। দুধের দাম ওই 100 টাকা। জি লাভই আছে, লাভ না হইলে কি করি, হয়তো কম বেশ লাভ তো অবশ্যই আছে। না মোটামুটি ভালোই আছি আমরা, আল্লাহ দিলে খামার করে। হ্যাঁ কেমন ভালো আছে? ভালো আছি বলতে আমাদের গরু তো পালে দুধ দেয়, দুধ বিক্রি করে গরুরা খাওয়াই, নিজেরা চলি। ছেলে মেয়ে আমরা 5 জন, 2 মেয়ে 3 ছেলে। এক ছেলে ডেন্টালের ডাক্তার, আরেক ছেলে খামার করে দেশে, আরেক ছেলে পরে দেশ ব্রাউনবাড়িয়া।
আপনার এই গরুর খামার করতে গেলে আপনার সারাদিন কি কাজ করতে হবে? হ্যাঁ, কাজ বলতে তো কাজ করলে সারাদিনই করা লাগে গরুর খামারে। এরপরে গরুর খামারে সকালবেলা ওইটা গরুর ঘর পরিষ্কার করতে হয়, এরপরে গরু দুধ দোয়াইতে হয়, এরপরে ঘাস দিতে হয়, ফ্যান পানি কুড়া এগুলা খাওয়াইতে হয়, খাওয়াই এরপরে আবার গোসল করাইতে হয়, এই ইত্যাদি। আমি গরুরে হেসি ঘাস খাওয়াই, আবার কচুরিও খাওয়াই। ভালো না থাকলেও কিছু করার নাই তো, উপায় নেই, খাওয়াইতেই হইব। এগুলো প্রতিদিন আমার এখানে 6টা গাভী আছে, 6টা গাভী দোয়াই আমার প্রায় 80-85 হাজার টাকা মাসে বসি লাগে। যাও বাদ দেই এক একটা আধা কেজি করে খাওয়াই তো আমরা। আমরা তো বুঝতেছি লাভ হয়, এই জন্য যে একটু দুধ একটু বেশি হয়। দানাদার খাবার ফিড আছে, একটা ফিড খাওয়াইলেও ক্ষতি হয় গরুর। ফিড খাওয়াই না আমি এই জন্য, মানে ওই হ্যাঁ হ্যাঁ এটা তো মনে করেন এই যে যাওটা না খাওয়াইলে ফিড খাওয়াইতে হয়, ফিড খাওয়াইলে দুধের মধ্যে গন্ধ কয়, আর একটু গরুর বেশি সমস্যা দেখা যায়। হ্যাঁ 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 এগুলোই তো খাওয়াই, যে কইলাম না 80-85 হাজার টাকার এই যে গমের ভুসি খাওয়াইতে হয়, ধানের কুড়া, মুগ, এরপরে খেসারি, এরপরে ভুট্টার গুঁড়া, এই খৈল, এগুলা খাওয়াইতে হয়। হ্যাঁ হ্যাঁ ওইগুলোর সাথে এগুলা মিলাই দিতে হয় আর কি। জি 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 ভবিষ্যৎ পরিকল্পনা তো এই অবস্থা আছে, করতেছি, করব, খামার করব। আর যদি সরকারি কোনো সাহায্য সহযোগিতা পাই, আমি আরো বড় করে করতে পারবো। না করিনি। না একবার গেছিলাম, আপনি কৃষি ব্যাংকে গেছিলাম একবার, কৃষি ব্যাংকে বলে যে এরা যে আপনার জায়গার কাগজপত্র লাগবে। আমার জায়গার তো কোনো কাগজপত্র নাই, আমরা তো সরকারি জায়গার মধ্যে আমরা করছি, এই জন্য আম করে লোন দেয় না। না হ্যাঁ সেখানে যায়নি আর। ওইটা তো আমরা জানি বুঝি না। আসলে আপনারা জানেন যে যদি আপনি কম্বলে লোম বাঁচতে চান তাহলে কম্বলই থাকবে না, এছাড়া উপায় নাই। এখানে ওরা অনেক বছর যাবত আছে, এখানে সরকারি জায়গা, কোনো রকম মানে বাসা বানিয়ে, এছাড়া উপায় এটা তো গ্রাম না, এটা শহরের মধ্যে একটি জায়গা সে কোনোভাবে ব্যবস্থা করেছে, সেখানে ভাড়া করলেও দেখেন এইটাও তুলতে পারেন, যেখানে ভাড়া দিলেই বা টাকা আসে, সেখানে এই ক্ষেত্রে এর চেয়ে বেশি জায়গা আর কিছু করা সম্ভব না। অস্থায়ী জায়গা তো, তার পার্মানেন্ট জায়গা না। ডেফিনেটলি অন্ধকার রাখলে তার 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 যে প্রপারলি তার আপনার হিটে আসবে না, কনসেপ্ট করবে না। আপনারা জানেন ভিটামিন ডি না পাইলে গরু হিটে আসবে না, কনসেপ্ট করার সম্ভাবনা খুবই কম। এটা একটা জিনিস। তার ফলে তাকে অলরেডি বলছি ঘুরায় গরুগুলোকে অন্তত মাসে বা 15 দিন পর পর একদিন রোদে দেওয়ার জন্য। ডেফিনেটলি অন্য 4টা থেকে অন্যগুলো হতে পারে। উনি যে অসুস্থ গরুকে ধরলো, সুস্থ গরু ধরলো, ওনার মাধ্যমে হতে পারে। তারপর তো মশামাছি আছে, সেগুলো তো অসুস্থ গরুকে কামড়ানোর পরে সুস্থ গাভীকে কামড় দিলে সেভাবে ট্রান্সমিট হতে পারে, ওনার দ্বারা হতে পারে, ওনার কাপড় চোপড় দিয়ে হতে পারে, ওনার হাত দিয়ে হতে পারে। এখানে যতটুকু সম্ভব ওখানে প্রিকশন, সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে তার মশামাছি থেকে যতটুকু সম্ভব মশামাছি তাড়ানোর ব্যবস্থা করতে হবে। নাই এটা কোথাও নেই, যতটুকু এর মধ্যে তাকে যতটুকু সম্ভব তাকে সেই ব্যবস্থা করতে হবে। কিছু ডিসমেরিট আছে যে সে এখানে সেক্ষেত্রে সে ফার্ম 30 অথবা ইভেন কি পটাশ, ইভেন কি ফিনিশ দিয়েও সেখানে ফার্ম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে, স্যাবলন দিয়ে পরিষ্কার করতে পারে, যতটুকু সম্ভব স্প্রে করতে পারে। এছাড়াও আমার ফোন তো বলা দেরি হচ্ছে, 1 ঘন্টা লাগবে। এভাবে যতটুকু সম্ভব একটা ইনফেক্টেড এনিমেলকে মশারি দিয়ে আটকে রাখতে পারে, যাতে সুস্থ গাভী আর ইনফেক্টেড না হয়। আর যখনই নতুন করে কোনো অ্যানিমেল অসুস্থ হয়, সেক্ষেত্রে আমাদেরকে না বলেও শুধু আমাদের সাথে আবার টেলিফোনে কথা, উনি ট্রিটমেন্ট প্রাথমিক শুরুতেই যদি ট্রিটমেন্টটা দেওয়া যায়, তাহলে আজকে আমাকে ডাকলো, তাহলে এটা হয়তো প্রয়োজন হতো না।
মানে হওয়ার সঙ্গে সঙ্গে যদি উনি ট্রিটমেন্টটা দিত তাহলে আমাদের প্রয়োজন হতো না। ডেফিনেটলি এরকম অনেক খামার ঢাকা শহরে অনেক আপনি দেখছেন 3 তলায় গরু পালে, 7 তলায় গরু পালে, বিল্ডিংয়ের নিচে গরু পালতেছে, অনেক অনেক জায়গা আছে এরকম 10টা 15টা গরু পালতেছে। যদি শুধুমাত্র কাঁচা ঘাসটাকে যদি তারা অ্যাভেলেবেল করতে পারে তাহলে হয়তো সম্ভব, তাহলে প্রপারলি তারা করে, কারণ এখানে তারা ভালো দুধের দাম পাচ্ছে, 80 টাকা বা 100 টাকা কেজি লিটার দুধ পাচ্ছে। শুধু তার জন্যই পাচ্ছে না, দেশের যে পুষ্টির চাহিদা পূরণ, পুষ্টির যে ঘাটতি আছে সে সাপ্লাই দিচ্ছে। এটা অবশ্যই এটা জাতির জন্য এটা ভালো, অবশ্যই ঢাকা শহরের মধ্যে পালো। লক্ষণ তো আপনি দেখেছেন যে শুরুতেই কিন্তু এরকম টোটাল শরীর, কিছু কিছু গরু আছে টোটাল শরীরটা ফুলে যাবে, ডিফারেন্ট টাইপের, কিছু আছে 3-4টা হয়, কারো আছে 4টা সম্পূর্ণ শরীরটা ফুলে যাচ্ছে। সেক্ষেত্রে শুধুমাত্র যদি শুরুতে তারা অ্যান্টিহিস্টামিন জাতীয় চিকিৎসা দেয় তাহলে ফোলাটা কমে যাবে, তাহলে পরবর্তী সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার সম্ভাবনা খুবই কম। এটা ডিপেন্ড করে তার ডে টেম্পারেচার উপরে, যদি খুবই টেম্পারেচার থাকে তাহলে দিনে 3 থেকে 4 বার করাতে পারে। এখন তো প্রায় শীতকাল চলে আসতেছে, এখন একবার করে যথেষ্ট। এই ক্ষেত্রে সাবান শ্যাম্পু না, যদি বললাম যে ফার্ম 30 পাওয়া যায়, বিরকনেস পাওয়া যায়, বা ইভেন শুধু সিম্পল পটাশ দিয়েও তারা যদি খামার ইউজ করে সেক্ষেত্রে অনেকটা জিনিস ভালোভাবে পরিষ্কার রাখা যায়। Lumpy মাসে সমস্ত খামার শেষ হয়ে যাচ্ছে। এটা যদি চিকিৎসা না দেন এ পা এখন থেকে পছন্দ বের করে। এটা কবে জানাবেন টিভিতে? 15 দিন পরে। হ্যাঁ, 15 দিন পরে। আপনার ফোন নাম্বার আমি বলবো না, দেখবেন যে উনি টিভিতে যেগুলো কটা দেখাবো সবগুলো তোমার এই কেস। সোমবারের দিন রাতের বেলা দেখাবো, এই সোমবারে তো দেখাবো এইগুলো, পরের সোমবারে দেখাবো তো আপনার ওইটা, ওই যে 2টা লাম্পির সলমাসির ওইটা জি টিভি, গাজী টেলিভিশন। না এটা লাম্পি না, হ্যাঁ বলো। কি লাগছে? 3টা লাগবে, 2টাই দাও রবি, 3টা দিলে আবার দুধ দেবো, দুধ সুযোগ হয়। এটাও তো লাম্পি হয়েছে। হ্যাঁ লাম্পি, এই যে এটা ফাইটা যাবে তো, এই যে দেখছেন কেবল যে দেন, এখন আরো দেখা যাচ্ছে, দেখেন কেবল চতুর্দিকে এটা হচ্ছে ফাইটা যাবে। এখন অ্যান্টিবায়োটিক দিলে হয়তো এটা আর ইয়ে হবে না, কিন্তু অ্যান্টিবায়োটিক দিলে তো দুধ কমে যাবে না গরু? দিতেই হবে, তাহলে তো দেখছেন আপনি কী অবস্থা করেছেন। আর মনে এটা ধরে আর একটা গরু ধরবেন না, এরা কিছু করেন নাই, মশা কামড়িলে আবার ওটা কামড়িলে ওটা ধরতে পারে। ওই পাশে যাই, এইখানে মনে হয় এই গোটা তো ভরে গেছে ওনার লাম্পিতে, এইটা এটাও তো হয়েছে। এইটা হয়েছে অনেক সুস্থ হয়ে আছে পরে, গুঁড়া পুরা গত হয়েছে। দাঁড়া
মাথা ফুলছে না, পা ফুলছে তো? পা ফুলছে আপনি আমার যাবেন? না। দেখছেন পুরা পা ফুলছে, দেখেন যেগুলা ওই যে ওখানে হয়েছে, দেখছেন যেগুলো নিচে হয়েছে সবগুলো পা ফুলে গেছে। ভাই এগুলো তো রোদে দিয়েন হুমান ভাই, পাঁচগুলো রোদ দিয়ে একটু, হ্যাঁ সবগুলো বেরো এক রোদে দিয়েন। রবি একই মিডিল ইউজ করতেছো? আচ্ছা যাই হোক, একই রোগী হলেও ইউজ করা যাবে না, করে পাবে একটা করলে একটা এই বাছুরগুলোর তো পয়সা ইচ্ছে দরকার নাই, ইচ্ছে দরকার নাই। মনে করো তো এখন থেকে মেলোকাম লিখতে হবে, মেলোক্সিকাম। টক্সিন, যে টক্সিন দিয়ে হয়, মানে যে ব্যাকটেরিয়াগুলো ড্যামেজ হওয়ার পরে যে টক্সিনটা হয়, মেলোক্সিকাম দিলে ওই টক্সিনটা হবে না। এক জায়গায় দিচ্ছ কেন, সরাই সরাই দিও। কালকে থেকে ইয়ে নিও, আনকক্স Bayezid অভাবে কোনটা দিয়ে দাও এই করে দিয়ে দাও। বাবলু কিনা হচ্ছে হাজার হাজার। দুইশো করে আমরা বললো এসি একটু 200। একটার জন্য এরকম এই লোক অনেক পুরান লোক, অনেকক্ষণ অনেক আগে ধরে হ্যাঁ গরু পালে, এটাই তো পেশা। এই আরো হয়েছে কিন্তু দেখছেন, এই দেখেন হ্যাঁ একটা হয়েছে, ছোট হয়েছে। ভয়ের কিছু নাই, এটাই ক্ষতি, মানে কম খাবে, দুধ কমবে, ওইগুলো দিয়ে একটা খুঁজছে। ওই দেখেন আপনি সবগুলো সব লড়বে না, এইটা যা হচ্ছে ওইটা তা হয় নাই, বুঝছেন? ওটা যেরকম হয়েছে এটা হয় না। সারগুলা বেচছেন না রেখে দিচ্ছেন? কোনো জায়গা কোনো একটা খামারে তো দেখলাম না, গরুর সামনে খাবার আছে, ঘাস আছে। না, আমরা তো অটটা নিয়ে গেছি, খাওয়ারটা এসে দিবে না। ভাই সেই 11টা থেকে এখন পর্যন্ত ঘুরতেছি, কোনো খাবারে কি গরুর খাবার নেই। আমার কথা হচ্ছে যার ঘাস নাই তিনি গরুর খাবার করবেন না, শুধু শুধু জীব পালন করে কষ্ট করে আর কি অর্থ রাখি। বন্ধুরা, আপনারা আমাদের খামারি হুমায়ুন ভাইয়ের কথা শুনলেন, রবির কথা শুনলেন এবং ডাক্তার মেহেদী হাসান মামুন ভাইয়ের কথা শুনলেন। তারা কিন্তু লাম্পি স্কিন ডিজিজ সম্পর্কে যথেষ্ট তথ্য দিলেন। এরকম যে গরুর গায়ে ছোট ছোট গুটা, যেটা আমাদের মানুষের গায়ে ফক্স উঠতো, ফক্স, লাম্পি স্কিন ডিজিজটা কিন্তু ফক্সের মতনই একটা ভাইরাল ডিজিজ, ভাইরাস। এটা সাউথ আফ্রিকাতে এটা বিস্তার হয়েছিল, সেটা এখন বাংলাদেশে এসেছে।
মহামারী হওয়ার আগেই আমাদেরকে অ্যান্টি ভ্যাকসিন আনতে হবে। যদি আমরা অ্যান্টি ভ্যাকসিন না আনি এবং সব খামারে যদি আমরা অ্যান্টি ভ্যাকসিন না করি, তাহলে কিন্তু এটা আমার মনে হয় বাংলাদেশ সব খামারে ছড়িয়ে যাবে। একটা দুটো ছাড়া বাংলাদেশে একটা দুটো গরু মারা যাওয়ার সংবাদ আমাদের কাছে আসছে, কিন্তু অনেকে আবার বলছে যে এটা কোনো রোগই না, একদিন দুদিন তিন দিনের ভিতরে সুস্থ হয়ে যাবে। আসলে না, আমাদের ডাক্তার মেহেদি হাসান মামুন এই পর্যন্ত 50 থেকে 60টা খামারে কিন্তু লাম্পি স্কিন ডিজিজের চিকিৎসা করছেন। তিনি বলছেন যে 1 মাসও লাগতে পারে, কখনো কোনো বেশিও লাগতে পারে। হ্যাঁ, যেসব গরুর গায়ে কম আছে, মানে আক্রান্ত হওয়ার সাথে সাথে ট্রিটমেন্ট হয়ে গেছে, সেগুলো 1 দিন 2 দিন 3 দিনের ভিতর হয়ে যাবে। কারণ স্কিন ডিজিজ, স্কিনে কিন্তু অনেক রকম ডিজিজ হয়। আপনারা যারা ধরেন আপনাদের যাদের গায়ে ফক্স উঠছেন, আপনারা দেখছেন ফ্যামিলিতে কারোর পুরো শরীর ভরে যেত, কারোর আবার গায়ে একটা দুটো হতো। ওরকম একটা দুটো যাদের হচ্ছে তারা কিন্তু 2 দিন 3 দিনের ভিতরে সিস্টাসিন দিলে কিন্তু সেরে যাচ্ছে। বাট আপনারা দেখছেন যে বড় বড় গর্ত হয়ে যাচ্ছে, যে গর্তগুলো অনেকটা বড়, এরকম ক্ষেত্রে কিন্তু 1 মাস 2 মাস 3 মাসও লাগতে পারে। তাই আমি সরকার এবং আমাদের যে মৎস্য ও প্রাণী সম্পদ প্রতিমন্ত্রী আছেন এবং আমাদের যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, সবার প্রতি আকুল আবেদন, খামারিদের কথা বিবেচনা করে যত দ্রুত সম্ভব বাংলাদেশে লাম্পি স্কিন ডিজিজের অ্যান্টি ভ্যাকসিন আমদানি করা হোক এবং খামারিদের মাঝে এটা ছড়িয়ে দেওয়া হোক। এবং আমার মনে হয় এটা সরকারি এগিয়ে আসতে হবে, কারণ এই ধরনের কার্যক্রম সরকারই পারে এই সমস্যার সমাধানের জন্য, বেসরকারিভাবে এটা সম্ভব না। তাই আমি সরকারের প্রতি মানে দৃষ্টি আকর্ষণ করছি এবং আকুলভাবে আবেদন করছি খামারিদের পক্ষ থেকে, আপনারা যত দ্রুত সম্ভব হোক লাম্পি স্কিন ডিজিজের অ্যান্টিভাইরাস এনে আপনারা আমাদের দেশের খামারকে রক্ষা করুন। কারণ ডেইরি খামার এখন সামনে এগিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি আগামী 5-7 বছরের মধ্যে আমাদের যে দুধের যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করব, মাংস স্বয়ংসম্পূর্ণতা অর্জন করব, এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে ইচ্ছা আছে যে লাইভ স্টকটা একটা বড় খাত হবে, ইনশাল্লাহ আমরা সেই স্বপ্নে উন্নীত হতে পারবো যদি আমরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেই।